Okay, so thank you everyone. This is probably my second class on Alice's Adventure in the Wonderland. In the first class, I have discussed about the basic cultural and social background of Alice's Adventures in the Wonderland. I have also talked about how Alice's Adventures in the Wonderland can be described as a children's fiction. What are the basic characteristics of children's fiction? How children's fiction can be socially and politically ideological in nature, and how it can in fact change the mindscape of a children, how the various social, the state and the political machineries can use children's fiction as a device and as a tool. কেমন করে রাষ্ট্র এবং পরিবার চিলড্রেন্স ফিকশন বা শিশুদের জন্য যে সাহিত্য, শিশু সাহিত্য, তাকে একটা যন্ত্র হিসেবে ব্যবহার করতে পারে শিশু মনকে নিয়ন্ত্রণের জন্য। ফলে বুঝতে পারছো, চিলড্রেন্স ফিকশন ইজ নো মোর আ চিলড্রেন্স ফিকশন, শুধুমাত্র শিশুদের জন্য শিশু পাঠ্য একটা বস্তু আর থাকছে না চিলড্রেন্স ফিকশন। ওকে, সো এইটা বলার পরে আই হ্যাভ অলসো ইন্ট্রোডিউসড ইউ বেসিক্যালি to the world of the Alice's Adventures in the Wonderland, jekhane ami bolechilam about the manuscript of Alice's Adventures in the Wonderland. This particular piece is written for basically three children. Tinjon shishur jonno eta lekha hoychilo, those who are friend of Lewis Carroll. So Lewis Carroll er tinjon je tar nijer bondhu, who was the Vice Chancellor of the Oxford University and Dean of the Christ Church College, Henry Liddell, তার তিনজন daughter, three daughters of the Henry Liddell. One is Lorena Charlotte Liddell, one is Alice Pleasance Liddell, and another is Edith Mary Liddell. এই তিনজনের জন্য লেখা, তার মধ্যে অ্যালিস প্লেজেন্স লিডলের জন্য এই পুরো জিনিসটা লেখা হয়েছিল। So, this is Alice's Adventures in Wonderland began at the Folly Bridge near Oxford and ended 5 miles away in the village of the Godstow. Godstow village lekha shesh hoychilo sheding sara din dhore 1862 saler kono ekta mane 4 July bole dine ei puro golpo ta bolechilen Charles Ludwig Dodson, which is the good name of Lewis Carroll. Lewis Carroll is the pen name, tar lekha chhodona. So Charles Ludwig Dodson, he was a passionate photographer, a mathematician, a logician, as well as a writer. Onek gulo profession er shonge jukto ekjon manush. He finished up this book around 1865. Jokhon Alice take abar request kore manuscript akare ta dewar jonno, tini porobortikale lekhalekhi koren, and he began writing the manuscript of the story the next day. Porobortikale onek bar revision hoyeche, revision hoye finally in the year 1865 it published it. This is Lewis Carroll, as I have already introduced with you. আজকের ক্লাসে আমি যে বেসিক্যালি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ লিটারারি ননসেন্স এন্ড হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ ফ্যান্টাসি এন্ড হাউ অ্যালিসস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ড actually fall into this category. কি করে এই ক্যাটাগরিতে পড়ে? This is important because আমাদেরকে মাথায় রাখতে হবে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই পরীক্ষার প্রশ্নগুলোতে অ্যালিসস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ড থেকে কেবলমাত্র 10 নম্বরের প্রশ্নই আসে। ক্লিয়ার? কেবলমাত্র 10 নম্বরের প্রশ্নই আসবে। কেন? কারণ দিস ইজ আ নন ডিটেইলড টেক্সট। অ্যালিসস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ড ইজ আ নন ডিটেইলড টেক্সট। এর ফলে এখান থেকে মোর অর লেস 10 মার্কসের কোয়েশ্চেন আসে, এবং এই 10 মার্কসের কোয়েশ্চেন হিসেবে অ্যালিসস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ড অ্যাজ এ চিলড্রেন্স ফিকশন, অ্যাজ এন এক্সাম্পল অফ দ্য লিটারারি ননসেন্স, অ্যাজ আ টেল অফ ফ্যান্টাসি, এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন আসে। ফলে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এই জনরাগুলো অ্যাকচুয়ালি কী এবং কোন বিষয় নিয়ে আলোচনা করে। তো সেগুলো নিয়ে আলোচনা করার পরে হয়তো পরবর্তীকালের ক্লাসে আমি অ্যালিসস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ডের নেক্সট ক্লাসে আর কি টেক্সটটা নিয়ে, বেসিক্যালি সামারিটা নিয়ে আলোচনা করব। আগে এই জিনিসগুলো কি একবার দেখে নি, না হলে কিন্তু বোঝা যাবে না। সো লেট আস বিগিন।
এই অংশটা আমি সকলকে বলবো একটু মন দিয়ে শুনতে, কারণ মন না দিয়ে শুনলে পরবর্তীকালে যখন আমি ফিফথ সেমিস্টারে মডার্নিজম পড়াবো বা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন মডার্নিস্ট টেক্সটগুলো নিয়ে আলোচনা করতে আরম্ভ করবো, অনেকেই বিষয়গুলো বুঝতে পারবে না। ফলে ননসেন্স ব্যাপারটা কী এটা নিয়ে একটু প্রথমে আলোচনা করা দরকার, তারপরে আমি আসবো যে বেসিক্যালি মানে ননসেন্সটা কেমন করে লিটারেচারে ব্যবহার করা হয়। সো লেট আস বিগিন। বলো তোমাদের মধ্যে থেকে কেউ আমাকে বলো হোয়াট ইজ ননসেন্স, এনি আইডিয়া হোয়াট ইজ সেন্স অ্যান্ড হোয়াট ইজ ননসেন্স? ইয়েস অর্থহীন কথাবার্তা বলা, রাইট, যার কোনো অর্থ নেই, যার কোনো লজিক নেই, যার কোনো নির্দিষ্ট মিনিং নেই, যার কোনো মিনিং সিস্টেম কমপ্লিটলি কোল্যাপস করে। এবার আমার দ্বিতীয় প্রশ্ন তোমাদেরকে, ইউ হ্যাভ অলরেডি লার্নড অ্যাবাউট হোয়াট ইজ সিগনিফায়ার অ্যান্ড হোয়াট ইজ সিগনিফাইড ইন দ্য ট্রান্সলেশন স্টাডিজ ক্লাস, ক্যান ইউ টেল মি ইজ দেয়ার এনি ইনহেরেন্ট মিনিং টু আ পার্টিকুলার সায়েন্স সিস্টেম, ইজ দেয়ার অ্যান ইনহেরেন্ট মিনিং টু ল্যাঙ্গুয়েজ? আমি তোমাদেরকে প্রশ্নটা করছি, ল্যাঙ্গুয়েজে কি কোনো ইনহেরেন্ট মানে ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকে? ফর এক্সাম্পল, দিস ইজ আ স্যানিটাইজার, এটা দেখতে নীল মতো, হাতে দিলে নাকি হাত পরিষ্কার হয়, এইটাকে স্যানিটাইজার আমরা বলি কারণ স্যানিটাইজ করে, পরিষ্কার করে, ইট ক্লিনসেস। কিন্তু স্যানিটাইজ, এস এ এন আই টি আই জেড, স্যানিটাইজ কথার মধ্যে পরিষ্কারের সঙ্গে তার কি কোনো সম্পর্ক আছে? ফর এক্সাম্পল, আই কল দিস থিং টি শার্ট, এর সঙ্গে টি শার্ট একটা টি এর মতো দেখতে, রাইট, কিন্তু তার সঙ্গে কি আদৌ কোনোভাবে মানে টি শার্টের কোনো সম্পর্ক আছে, মানে এটা যে পড়তে হবে এমনি কোনো সম্পর্ক আছে? আই কল দিস স্পেকট্যাকল, এটার সঙ্গে কোনো স্পেকট্যাকল মানে চশমার চশমার মানে আমি চোখে দেখতে পাই, এটার সঙ্গে কি চশমার আসল যে চশমাটা যেটা পড়ি যেটা আমাকে হেল্প করে ইন সিইং বিকজ আই হ্যাভ অপটিক্যাল পাওয়ার, এর মধ্যে কি কোনো রিলেশন রয়েছে, আদৌ কোনো সম্পর্ক আছে? বলো কোনো সম্পর্ক আছে কি? আদৌ সম্পর্ক নেই, কারণ এটাকে স্পেকট্যাকল বলে ইংরেজিতে, বাংলায় কি বলে? বাংলায় বলে চশমা, জাপানিজরা বলে বলতো অং বংচং। ফলে ন্যাচারালি ল্যাঙ্গুয়েজের সঙ্গে সেই পার্টিকুলার অবজেক্টটা যে ফাংশন পারফর্ম করে তার কোনো নির্দিষ্ট রিলেশন নেই, অ্যান্ড হেন্স দ্য ফেমাস লিঙ্গুইস্ট অ্যাজ আই হ্যাভ ইন্ট্রোডিউস টু ইউ দ্য ফার্দিনান্দ দি সাসু টোল্ড দ্যাট দ্য রিলেশন বিটুইন দ্য সিগনিফায়ার অ্যান্ড দ্য সিগনিফাইড ইজ আরবিট্রারি। ক্লিয়ার? The relation between the signifier, signifier means the sound image, mobile, M-O-B-I-L-E, is only signifier. M-O-B-I-L-E, je porchi ebong dekchi, tar je feeling ta mobile, it's a signifier. Ar signifier ki, ye hate je phone ta, jete diye call korte parchi, shobdo shunte parchi, that is the concept of the mobile. Kintu dutor moddhe mobile er je likhito shobdo, ebong ei mobile er moddhe, kono somporko nei. For a language is essentially a nonsensical exercise. Language কিন্তু কোনো sense নেই, আসলে নেই, আমরা আরোপ করি। কারা আরোপ করি? আমরা মানুষেরা যারা গোষ্ঠীবদ্ধ জীব, those who are community oriented people, আমাদের সমাজ রাখার জন্য আমাদেরকে ভাষার অস্তিত্বকে রাখতে হবে, তার জন্য আমরা ল্যাঙ্গুয়েজকে একটা সায়েন্স সিস্টেম, and essentially we have transformed language into a meaning making system because there is no inherent meaning to language. Sasur himself gives us an example. For example, Paravananda in this particular time of the pandemic of coronavirus went to the Shivri station, and in the Shivri station the railway counter is open. For example, like open ache dhore nich giye tumi jiggesh korle আমাকে 8:15 কলকাতা যাওয়ার ট্রেনের টিকিট দিই, ট্রেন চলছে না, এমন সময়ে শিউড়ির যে কাউন্টারে বসে আছে রেলওয়ে কাউন্টারের লোক,
সে তোমাকে বললো যে ওই দেখো একটা বাস, বাসে করে তুমি যেতে পারবে। রেলওয়ে সার্ভিসই বাস সার্ভিস চালু করেছে লোক যাতে ঠিক সময়ে পৌঁছে যায়। আমি এক্সাম্পল দিচ্ছি, ফলে সেই মুহূর্তে কিন্তু ট্রেন, দ্য মিনিং সিস্টেম অফ দ্য ট্রেন হ্যাজ বিন ট্রান্সফর্মড ইন টু আ বাস। তার কারণ সেই মুহূর্তে সরকারের সেই ব্যবস্থা তুমি নিতে বাধ্য, ফলে সেই মানেটা, এই যে ট্রেন যে মানে সবসময় ট্রেনই হবে তার কোনো মানে নেই। যানবাহনের মানে যে কোনো সময় বদলে যেতে পারে। এই যে বদলে যাওয়া পৃথিবী, ফোন মানে একটা সময় সবাই ভাবত ওই বিরাট বড় একটা ঢক্কা সাইজের ফোন টেবিলের উপরে রাখা আছে, ল্যান্ডলাইন ফোন মানে কেউ মোবাইল একটা সময় ভাবতই না। মিনিং সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। সো মিনিং সিস্টেম অলওয়েজ চেঞ্জেস, মিনিং সিস্টেম চেঞ্জেস, পরিবর্তন হয়। অ্যান্ড এইখান থেকেই কিন্তু এই লিটারারি ননসেন্সের জন্ম, যার বিরাট বড় মানে প্রবাদ পুরুষ বাংলায় হচ্ছেন, আমি আগের দিন বলেছি, শুক্রবার রায়। ছিল বেড়াল, ছিল রুমাল, হয়ে গেল বিড়াল। কী করে হলো? রুমাল কি বিড়াল হচ্ছে? কোনোভাবেই হওয়া সম্ভব নয়। তাহলে কী করে হচ্ছে? বিকজ আমি রুমালকে বিড়াল বলে ডাকছি, ইট ইজ মাই লিঙ্গুইস্টিক ফ্রিডম। সুকুমার রায় সেজ দ্যাট আওয়ার লাইফ ইজ এসেনশিয়ালি মিনিংলেস অ্যান্ড আওয়ার ল্যাঙ্গুয়েজ ইজ এসেনশিয়ালি আ মিনিংলেস সিস্টেম। যেটা পরবর্তীকালে বিভিন্ন, তার আগে বা পরে বিভিন্ন অ্যাবসার্ড ড্রামাটিস্টরা বলেছেন, তারা কারা আমি জানবো, কিন্তু বেসিক্যালি ল্যাঙ্গুয়েজ ইজ নট আ মিনিং মেকিং সিস্টেম। এবং এই পৃথিবীতে দুটো বিরাট বড় বড় যুদ্ধ হয়ে যাওয়ার পরে, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমাদের সাহিত্য, আমাদের রাজনীতির এত বিরাট বড় পর পরিবর্তন ঘটেছে। দুটো বিশ্বযুদ্ধে মিলিয়ন্স অফ পিপল গট কিলড। ইন দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার অলমোস্ট 1/3 অফ দ্য ইউরোপিয়ান পপুলেশন গেট পেরিশ। If you see, I can see you. If you can see my screen, first World War. You can see the Great War has led to the mobilization of more than 70 million military personnel. 70 million means 1 million is equal to 1 lakh, almost 7 crore. Including 60 million Europeans, one of the most deadliest conflicts in history. ইতিহাসের সব থেকে বড় একটা দ্বন্দ্বযুদ্ধ বলে পরিচিত, one of the greatest destructive force in the world. Together with the Spanish flu, এর সঙ্গে স্প্যানিশ ফ্লু হলো 1918-এ, এই করোনা ভাইরাস প্যান্ডেমিকের থেকেও ডেঞ্জারাস একটা প্যান্ডেমিক, যেখানে টোটাল এই দুটো মিলিয়ে অলমোস্ট টোটাল it causes 17 to 100 million deaths worldwide. 17 to 100 million, almost 100 million লোক, 1 million is equal to 10 lakh, 100 million মানে 10 কোটি মানুষের মৃত্যু ঘটেছিল। এরকম ঘটেছিল ইউরোপিয়ান বিভিন্ন ফ্যামিলিতে, বাবা মা বেঁচে আছে কিন্তু ইয়াং জেনারেশন বেঁচে নেই। আমরা জানি ইয়াং জেনারেশন ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইনস্ট্রুমেন্টাল ফোর্সেস ইন ড্রাইভিং দিস ওয়ার্ল্ড। আমাদের পৃথিবীতে অলমোস্ট 40% লোকের বয়স, পপুলেশন 20-30 ইয়ার্স, সেই পপুলেশন পুরো ধ্বংস হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট। এবং এই এর ফলেই এই থিয়েটার অফ দ্য অ্যাবসার্ড এর জন্ম ঘটে। তার অনেক আগেই লিটারারি ননসেন্সের জন্ম, অর্থাৎ মানুষ অনেক আগেই বুঝতে পেরেছে ভিক্টোরিয়ান পিরিয়ডে 1850-এ যে ভাষার কোনো নিজস্ব, মানে ভাষাকে বেড়ি দিয়ে বা শৃঙ্খল দিয়ে বেঁধে রাখা যায় না, সে স্বাধীন, সে নিজের মতো চলাফেরা করে। এবং ভাষা দিয়ে আমরা সবসময় মনের ভাব প্রকাশও করতে পারি না। হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছ আমাকে? আমি তো শুনতে পাচ্ছি না নিজেকে, দাঁড়াও আমি কেটে বেরোচ্ছি, কানেকশন প্রবলেম।
হ্যাঁ, ক্যান ইউ হিয়ার মি? হ্যাঁ, সরি সরি ফর দি ইন্টারাপশন, বিকজ দ্য মেশিন গট ডিসকানেক্টেড। জানি না আজকে আমার কেন এখানে খুব একটা ভালো মানে ইন্টারনেট কানেকশন নেই, মানে আমার ওয়াইফাইটা সামাও আসছে না। আমি মোবাইল ফোন থেকে কানেক্টেড হলাম, জানি না কতক্ষণ নিতে পারবো, যতক্ষণ নিতে পারি ততক্ষণ অব্দি চালাই। এই রে, এইটা মনে হচ্ছে আমি অন্য জায়গায় ঢুকে পড়েছি নাকি, এটা তো অন্য ইন্টারফেস। এক সেকেন্ড দাঁড়া তো, আমাকে তোমরা শুনতে পাচ্ছ? এত অ্যাকাউন্ট হয়ে গেছে, মানে আমার জিমেলের টোটাল অ্যাকাউন্টের সংখ্যা পৌঁছে গেছে এই পরীক্ষার পরে 14, মানে 14টা ইমেল অ্যাকাউন্ট, মানে পাগল হয়ে যাবো আর কি। তো বেশ, এক সেকেন্ড, ইয়েস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, বেশ ঠিক আছে। সো এইভাবে ল্যাঙ্গুয়েজ ইজ নো মোর আ মিডিয়াম অফ কমিউনিকেশন, রাদার আ মোড অফ ডিসেপশন। আমরা একে অপরের সঙ্গে কথা বলার জন্য ল্যাঙ্গুয়েজের ব্যবহার করি না, নিজেদের ইমোশনগুলোকে ঢাকতে, আমার কান্না, আমার আমার দুঃখ, আমার যন্ত্রণা, এগুলোকে এক্সপ্রেস না করতে, কেন অপর প্রান্তের মানুষগুলো পুষে না ফেলে, তার জন্য আমরা এগুলোকে ব্যবহার করি, মানে ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করি। ফলে ভাষা এখন আর নিজের মনের ভাব প্রকাশের অঙ্গ হিসেবে ব্যবহৃত হয় না, রাদার দ্য অপোজিট ওয়ে রাউন্ড। তাহলে এইরকম ভাবে ল্যাঙ্গুয়েজ ইজ নো মোর আ মোড অফ কমিউনিকেশন, বাট রাদার আ মোড অফ ডিসেপশন। তো এইগুলো বলার পরে আমরা একটু আসি যে হোয়াট ইজ লিটারারি ননসেন্স। বেসিক্যালি লিটারারি ননসেন্স কাকে বলে? বেসিক্যালি লিটারারি ননসেন্স ইজ আ ব্রড ক্যাটেগোরাইজেশন অফ লিটারেচার দ্যাট ব্যালেন্সেস ভেরিয়াস এলিমেন্টস দ্যাট মেক সেন্স উইথ সামস দ্যাট ডু নট, উইথ দ্য এফেক্ট অফ সাবভার্টিং ল্যাঙ্গুয়েজ কনভেনশনস অর লজিক্যাল রিজনিং। ল্যাঙ্গুয়েজের যে নির্দিষ্ট কনভেনশনস, ভাষার যে বিভিন্ন রীতিনীতি, সেগুলোকে সাবভার্ট করে, তার বিপক্ষে যায়, গিয়ে লিটারারি ননসেন্স একটা নতুন ধরনের জনরা ক্রিয়েট করে। এবং এই ননসেন্স ভার্স হচ্ছে বেসিক্যালি এক ধরনের কবিতা যার মধ্যে আমরা জেনারেলি কোনো ধরনের সেন্স খুঁজে পাই না, সেন্স পাই না। বেসিক্যালি লিটারারি ননসেন্স অ্যাজ রেকগনাইজড সিন্স দ্য 19th সেঞ্চুরি কামস ফ্রম আ কম্বিনেশনস অফ দ্য টু ব্রড আর্টিস্টিক সোর্সেস। দুটো ব্রড আর্টিস্টিক সোর্সের কথা আমরা বলতে পারি। দ্য ফার্স্ট ইজ দ্য ওল্ডার সোর্স, ইজ নোন অ্যাজ দ্য ওরাল ফোক ট্র্যাডিশন, যেগুলো দিনের পর দিন ধরে যেটা মানুষ মুখের মধ্যে বলে, যেটা লোকগাথা বা লোকগীতি, ইনক্লুডিং দ্য ভেরিয়াস গেমস, দ্য সংস, দ্য ড্রামাস অ্যান্ড দ্য রাইম, সাচ অ্যাজ দ্য নার্সারি রাইম হে লিটল লিটল, এগুলো তোমরা পড়ো সাহেবেদের টেক্সট বুক রেকমেন্ডেশন। দেখো আমাদের কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, ওদের সেরকম ডিডল ডিডল, ইটস এ কাইন্ড অফ ফোক সং। এইখান থেকে অনেক সময় লিটারারি ননসেন্সের জন্ম হয়েছে। অ্যান্ড সেকেন্ডলি দ্য নিউয়ার সোর্স অফ লিটারারি ননসেন্স ইজ ইন দ্য ইন্টেলেকচুয়াল অ্যাবসার্ডিটিজ অফ দ্য কোর্ট পোয়েটস, দ্য স্কলার্স অ্যান্ড ইন্টেলেকচুয়ালস অফ দ্য ভেরিয়াস কাইন্ডস। এরা কারা? কোর্ট পোয়েট, স্কলার্স অ্যান্ড ইন্টেলেকচুয়াল। আমাদের বাংলা এক্সাম্পল দিতে গেলে বলো, রাজা কৃষ্ণচন্দ্রের দপ্তরে যে কাজ করত গোপাল ভাঁড়, বীরবল, এরা প্রত্যেকে ছিল কোর্ট পোয়েট বা স্কলার বা ইন্টেলেকচুয়াল। এরা বেসিক্যালি, এদেরকে কি বলা হয়, এদেরকে ভাঁড়, হ্যাঁ ভাঁড় বাংলায় বলা হয়। ইউরোপিয়ান ট্র্যাডিশন কি বলা হয়, কোর্ট জেস্টার, কোর্ট জেস্টার, জেএসটিআর, জেস্টার মানে
যে কোর্টের মধ্যে জেস্ট করে, এটা মিডিয়েভাল এবং রেনেসাঁস কালচার থেকে এসেছে। হু ওয়াজ আ মেম্বার অফ দ্য হাউসহোল্ড অফ নোবলম্যান, বলো। শকুন্তলাতে ছিল, মানে রাইট, শকুন্তলা থেকে ছিল জেস্টার, প্রচুর ট্র্যাজেডি, এমনকি কিং লিয়ারে পর্যন্ত ফুলেরও উল্লেখ আছে, যারা নিজেরা নিজেদের মতো করে সেজে আসলে তারা অত্যন্ত চালাক এবং ইন্টেলিজেন্ট মানুষ, বিভিন্ন ভাবে নিজেদেরকে হাসির পাত্র করে তুলত। দে ট্রান্সফর্ম দেমসেলভস ইনটু আ বাট অফ রিডিকিউল, যারা নিজেকে নিয়ে হাসতে পারে তারা পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইন্টেলিজেন্ট মানুষ। সো আ কোর্ট জেস্টার অর এ কোর্ট ফুল ওয়াজ হিস্টোরিক্যালি অ্যান এন্টারটেনার ডিউরিং দ্য মিডিয়েভাল অ্যান্ড দ্য রেনেসাঁস এরাস, হু ওয়াজ আ মেম্বার অফ দ্য হাউসহোল্ড অফ এ নোবলম্যান অর এ মনার্ক এমপ্লয়েড টু এন্টারটেন দ্য গেস্টস। Basically, they were very intelligent people capable of entertaining other people. And jesters were also itinerant performers who entertained the common folk at the fairs and the town market. Melate, bibhinno jaygate tara jesting kore berato. Ebong bibhinno eccentric hat porto, mane ektu pagoler moto boro boro topi, motley, motley hocche tader ei je costume, ekhe motley bola hoy. MOTLEY মানুষকে খুন করে এবং ব্যাটম্যানের মধ্যে থেকে আর একটা জোকারকে বেরিয়ে আনার চেষ্টা করে, মানে সে বিশ্বাস করে যে বেসিক্যালি জোকার ইজ এন অল্টার ইগো অফ দ্য ব্যাটম্যান, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা জোকার রয়েছে, সেই জোকারের সত্তাটা সে বের করে আনতে চায়, পরীক্ষা করে। তো এইটা হচ্ছে বেসিক্যালি, এইটা হচ্ছে মানে যারা এই পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে এই এই মিনিংফুল ওয়ার্ল্ডে দাঁড়িয়ে যারা মিনিং খুঁজে পায় না, যারা হয়তো বিশ্বাস করে যে তাদের সঙ্গে জাস্টিস পৃথিবী করেনি, ইনজাস্টিস করেছে তাদের সঙ্গে তাদের পৃথিবী, এর ফলে তারা কনস্ট্যান্টলি পৃথিবীকে প্রশ্ন করে। এইখান থেকে কিন্তু ননসেন্সের বেসিক্যালি জন্ম, এডিটরি ননসেন্সের আর একটা জায়গা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এই কোর্ট জেস্টার বা কোর্ট পোয়েট এবং স্কলার। আর একটা সোর্স হচ্ছে দ্য ওল্ড ট্র্যাডিশন, হচ্ছে কি নার্সারি রাইম। এবার এই জিনিসটা তোমাকে ভালো করে জানতে হবে, এই কারণে কারণ 10 নম্বরের প্রশ্নে লিটারারি ননসেন্সের কি কি ফিচার তোমাকে লিখতে হবে, তার সঙ্গে সঙ্গে লিখতে হবে যে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড কি করে লিটারারি ননসেন্স, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড কি করে লিটারারি ননসেন্স, সেটা আমি যখন টেক্সট পড়াবো প্রত্যেকটা, মানে টেক্সটে যখন সামারি গুলো পড়াবো প্রত্যেকটা প্যাসেজ তুলে ধরে বলবো যে কেমন করে অ্যানিমাল গুলো কথা বলছে, কেমন করে একটা ফর এক্সাম্পল র্যাবিট একটা বিরাট বড় হোলের মধ্যে ঢুকে পড়ে অ্যালিসকে নিয়ে চলে যাচ্ছে এবং সেখানে আমরা একটা বিরাট বড় মানে অ্যালিস কাঁদতে আরম্ভ করছে এবং নিজের কান্নার জলেই অ্যালিস ভেসে যাচ্ছে কারণ অ্যালিস ছোট হয়ে গেল তারপরে। তো এই যে এগুলো কিভাবে এই যে ননসেন্সিক্যাল মানে সো কল্ড ননসেন্সিক্যাল রাইটিং, কন্টেম্পোরারি সোশ্যাল এবং পলিটিক্যাল অ্যালিগরি কি করে হয়ে উঠছে, সমকালীন রাজনীতিকে কি করে ক্রিটিসাইজ করছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব যখন পড়ব। সো বেসিক্যালি দিজ রাইটার্স অফেন ক্রিয়েটেড সফিস্টিকেটেড ননসেন্স ফর্মস অফ ল্যাটিন প্যারোডিজ, রিলিজিয়াস ট্রাভেস্টিজ অ্যান্ড পলিটিক্যাল স্যাটায়ার, হোরেস অ্যান্ড আদার্স, এরা কিন্তু প্রচুর পলিটিক্যাল স্যাটায়ার ক্রিয়েট করেছে, রাজনৈতিকভাবে তারা বিদ্রুপকে ব্যবহার করেছে। দো দিস টেক্সট আর ডিস্টিংগুইশড ফ্রম মোর পিওর স্যাটায়ার অ্যান্ড প্যারোডি বাই দেয়ার এক্সাজারেটেড ননসেন্সিক্যাল এফেক্ট, যে ধরনের তোমরা স্যাটায়ার পড়েছো, ফর এক্সাম্পল রেপ অফ দ্য ল বা পরবর্তীকালে পড়বে জন ড্রাইডেন লেখা অ্যাবসালম অ্যান্ড অ্যাকিটোফেল, তাদের থেকে অনেকটা আলাদা এই ধরনের লেখাগুলো। সো দো নট দ্য ফার্স্ট টু রাইট দিস হাইব্রিড কাইন্ড অফ ননসেন্স, এডওয়ার্ড লিয়ার developed and popularized it in his many limerick. Limerick মানে কি? LIMERICK limerick মানে বলো? এক ধরনের ছোট কবিতা তাকে বলা হয় limerick। বিখ্যাত এক্সাম্পল হচ্ছে limerick এর যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এডওয়ার্ড লিয়ার দাঁড়ির মধ্যে ভাষা মেঝেছে,
এডওয়ার্ড লিয়ারের পেন্টিং এর সঙ্গে সুকুমার রায়ের তোমরা বিরাট মিল পাবে। অনেকে বলে এডওয়ার্ড লিয়ারের থেকে সুকুমার রায় ইন্সপায়ার, দিস ইজ এডওয়ার্ড লিয়ার, দেখতে অনেকটা সুকুমার রায়ের মতো, সেটা অন্য প্রশ্ন। পেন্টিং, সরি, এডওয়ার্ড লিয়ার পেন্টিং কি বলছো? হ্যাঁ, গোপ চুরির মতো অনেকটা, ননসেন্স। এই যে প্রচুর এডওয়ার্ড লিয়ের ননসেন্সকে নিয়ে পেন্টিং এঁকেছে, এই যে দেখো বিড়াল, বিড়াল কোনো নাকটা বড় সেখানে পাখিরা এসে বসছে, এগুলোর সঙ্গে তোমরা সুকুমার রায়ের আনক্যানি মিল পাবে, প্রচুর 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 জায়গাতে মিল পাবে। এত বড় দাঁড়ি, সেখানে আউগুলরা বাসা বেঁধেছে। সো বেসিক্যালি উনি ক্রিয়েট করেন প্রথম লিমেরিক বলে এক ধরনের লিটারেরি জনরা। তোমরা লিমেরিকের এক্সাম্পল আমি ধরা যাক থেলুদাতে আছে, বুঝে দেখো জটায়ুর কলমের জোর, থোড় বড়ি খাড়া লিখে তারা তারা, এইবারে লিখেছেন খাড়া বড়ি থোড়, বুঝতে পেরেছ? দিস ইজ অ্যান এক্সাম্পল অফ দ্য লিমেরিক, ছোট্ট কবিতা, দিস ইজ এডওয়ার্ড লিয়ার। উনি প্রচুর লিমেরিক ক্রিয়েট করেছেন, ইটস আ ফর্ম অফ ভার্স, ইউজুয়ালি আ হিউমারাস অ্যান্ড ফ্রিকোয়েন্টলি রুড ইন ফাইভ লাইন, পাঁচ লাইনে লেখা হচ্ছে লিমেরিক, আর তিন লাইনে লেখা হচ্ছে হাইকু। এই যে ফর এক্সাম্পল, এক্সাম্পল একটা দেখাই, ওটা তো লিমেরিকের ডেফিনেশন দেওয়ার। দেয়ার ওয়াজ এ ইয়াং রাস্টিক নেমড ম্যালোরি হু ড্রিউ বাট আ ভেরি স্মল স্যালারি, হোয়েন হি ওয়েন টু দ্য শো হিজ পার্স মেড হিম গো টু আ সিট ইন দ্য আপার মোস্ট গ্যালারি। মানে ম্যালোরি বলে একটা লোক ছিল, যে একজন রাস্টিক ছিল, গ্রামের মানুষ ছিল, স্মল স্যালারি পেত, যখন শোতে গেছে, শো মানে এখানে ক্ষেত্রে হচ্ছে তোমার সিনেমাতে, তার পার্স তাকে একেবারে টপ মোস্ট গ্যালারিতে বসতে বাধ্য করলো, কারণ তার টাকা নেই। সো এই যে এক্সাম্পল অফ ম্যালোরি, এই এইভাবে যে মানে কবিতা লেখা যেতে পারে, কবিতার যে কোনো সেন্স মানে আলাদা করে সেন্স নেই, কিন্তু এর মধ্যে আবার সেন্স রয়েছে, যে ম্যালোরির অর্থনৈতিক অবস্থা, সে রাস্টিক মানেই তার যে পকেটে টাকা নেই, সে যে এক্সপ্লয়েটেড সোসাইটির দ্বারা, এই জায়গাটাও আবার খানিকটা হলেও এই পার্টিকুলার লাইনের মধ্যে ভিজিবল। এইরকমভাবে আমরা বুঝতে পারছি যে লিমেরিকের মধ্যে কিন্তু এক ধরনের স্যাটায়ার বা সমাজকে নিয়ে এক ধরনের বিদ্রুপাত্মক কথা আমরা দেখতে পাচ্ছি, এবং তার জন্ম হচ্ছে এই এডওয়ার্ড লিয়ারের হাত ধরে। এডওয়ার্ড লিয়ার এবং অবশ্যই পরবর্তীকালে লুইস ক্যারল, এরা হচ্ছে গ্রেটেস্ট লিটারারি ননসেন্স রাইটার। এডওয়ার্ড লিয়ার ইন হিজ মেনি টেক্সট লাইক দ্য আউল এন্ড দ্য পুসি ক্যাট, দ্য ডং উইথ দ্য লিউমিনাস নোজ, নাম দেখো দ্য ডং উইথ দ্য লিউমিনাস নোজ, এমন নোজ যেটা জলে, লিউমিনাস মানে যার লিউমিনোসিটি আছে, মুনের লিউমিনোসিটি আছে, জ্বলতে পারে, সূর্যের আলো নিয়ে জলে কিন্তু চলে। সো লুইস ক্যারল কন্টিনিউড দিস ট্রেন্ড, মেকিং লিটারারি ননসেন্স আ ওয়ার্ল্ড ওয়াইড ফেনোমিনন উইথ অ্যালিসেস অ্যাডভেঞ্চার্স ইন দ্য ওয়ান্ডারল্যান্ড অ্যান্ড থ্রু দ্য লুকিং গ্লাস। সো ক্যারলস পোয়েম জ্যাবারোকি, হুইচ অ্যাপিয়ার্স ইন দ্য লেটার বুক, ইজ অফেন কনসিডার্ড অ্যাজ অ্যান কুইন্টসেন্সিয়াল লিটারারি ননসেন্স। বিখ্যাত পোয়েম ক্যারলের জ্যাবারোকি, সেটাও খুবই বিখ্যাত হয়ে রয়েছে। সো লিটারারি ননসেন্সের একটা বিরাট বড় এক্সাম্পল, দেয়ার ওয়াজ অ্যান ওল্ড ম্যান অফ অ্যাওস্টা হু পজেসড আ লার্জ কাউ, বাট হি লস্ট হার, বাট দে সেড ডোন্ট ইউ সি শি ওয়াজ রাস্ট আপ আ ট্রি, ইউ ইনভিডিয়াস ওল্ড ম্যান অফ অ্যাওস্টা। দেখতে পাচ্ছেন তোমার গরুটা উঠে গেছে কোথায়, গাছের উপরে, গল্পের গরু গাছে ওকে আমরা বলি। সো লিটারারি ননসেন্সের এক্সাম্পল, আমরা জানি গরু গাছে উঠতে পারে না। সো এই যে বিভিন্ন এক্সাম্পল, এগুলো হচ্ছে সবই লিটারারি ননসেন্সের এক্সাম্পল। এরপরে আমরা আসবো, বলো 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 প্লিজ বলো। বলছি লিটারারি ননসেন্স বলতে কি বোঝাচ্ছে, যার সাহিত্যিক কোনো অর্থ নেই? না,
লিটার ননসেন্স মানে আমি আগে বললাম যার এমনি কোনো অর্থ নেই, লিটারারি ননসেন্স ইজ আ স্পেসিফিক জনরা অফ লিটারেচার, যেরকম স্যাটায়ার একটা জনরা, কমেডি একটা জনরা, ট্র্যাজেডি একটা জনরা, লিটারারি ননসেন্স একটা জনরা, যার আলাদা করে তুমি সেই যে ভার্স বা পোয়েট্রির কোনো অর্থ পাবে না, কিন্তু ননসেন্স তো এমনি হয়, এই ননসেন্স, ব্লাডি ননসেন্স, লিটারারি ননসেন্স কারণ এটা সাহিত্যগতভাবে এটাকে ব্যবহার করা হচ্ছে, সাহিত্যের কাজে ননসেন্সকে লাগানো হচ্ছে, ইটস এ স্পেসিফিক লিটারারি জনরা, ইটস এ ক্যাটেগোরাইজেশন অফ লিটারেচার, আগেই বলেছি, যেটা ননসেন্সকে এমপ্লয় করে। এদের বড় এক্সপোনেন্ট এডওয়ার্ড লিয়ার, লুইস ক্যারল, বাংলায় সুকুমার রায়। এই যে পুরো যে ট্র্যাডিশনটা, এটা লিমেরিকে লেখা হচ্ছে বা হাইকুতে লেখা হচ্ছে বা এক ধরনের কবিতার ফর্মে লেখা হচ্ছে বা যদি গদ্যের ফর্মে লেখা হয় সেটা তার মধ্যে কোনো নির্দিষ্ট মানে থাকছে না ল্যাঙ্গুয়েজের, এইটাকে বলা হচ্ছে লিটারারি ননসেন্স। বুঝতে পেরেছ স্যার? বলো স্যার, আমাদের তো বাংলা যে মুখ্যমন্ত্রী মাননীয়া, উনিও তো লিখেছেন ছোটদের জন্য কমন কমন পাঠান গল্প, ছড়া গুলো ইন্টি ঝিন্টি পিন্টি এবার বিষয়টা হচ্ছে যে ফ্যান্টাসি কাকে বলে, ঠিক আছে, হোয়াট ইজ ফ্যান্টাসি? ফ্যান্টাসি কিন্তু অন দা আদার হ্যান্ড উদ্ভট কল্পনা, তোমরা বলতে পারো ফ্যান্টাসি মানে কল্পনা, যেটার আসলে বাস্তবে অস্তিত্ব নেই কিন্তু আমি ক্রিয়েট করছি, এটাই হচ্ছে লিটারারি ননসেন্সের সঙ্গে ফ্যান্টাসির পার্থক্য। ফর এক্সাম্পল, যারা হ্যারি পটার দেখেছো বা যারা হবিট দেখেছো বা যারা লর্ড অফ দ্য রিংস দেখেছো, দিজ আর অল এক্সাম্পলস অফ দ্য ফ্যান্টাসি, যেখানে কিছু ফ্যান্টাস্টিক বা ফ্যান্টাসম্যাগোরিক ক্রিচারকে দেখানো হয়। অনেক ক্ষেত্রে ফ্যান্টাসির সঙ্গে সুপার হিরো জনরার মিল পাওয়া যায়, যেমন ফ্যান্টাস্টিক ফোর বলে একটা বিখ্যাত সিনেমা আছে যেটা খানিকটা ফ্যান্টাসি খানিকটা সুপার হিরো জনরা, সায়েন্স ফিকশনের একটা, সায়েন্স ফিকশন হতে পারে নাও হতে পারে, কারণ সায়েন্স ফিকশন তখনই হবে যখন যার মধ্যে সায়েন্সকে ব্যবহার করবে, যার মধ্যে তুমি বিজ্ঞানের কোনো না কোনো কল্পনাকে, বিজ্ঞানে বিজ্ঞান যে বিজ্ঞান এখনো আসেনি, ফিউচারিস্টিক সায়েন্স যাকে কল্পনা আকারে ব্যবহার করছো, কিন্তু ফ্যান্টাসিতে বিজ্ঞান নাও থাকতে পারে। ফর এক্সাম্পল, হ্যারি পটারে কোনো বিজ্ঞান নেই, বুঝতে পেরেছ? বা হবিট এখন আলাদা করে বিজ্ঞান নেই, এগুলো প্রত্যেকটাই ফ্যান্টাসি, ফ্যান্টাসি জাদু, জাদু ম্যাজিক। স্যার, কার্টুনগুলো ফ্যান্টাসি হবে, ফ্যান্টাসি সাথে তো বাস্তবে কোনো মিল নেই। আরেকবার আরেকবার বললে, কি বললে শুনতে পেলাম না স্যার? কার্টুনগুলো তো ফ্যান্টাসি হবে, তাই না? কার্টুনগুলো প্রত্যেকে তুমি ফ্যান্টাসি বলতে পারো, কারণ এর সঙ্গে বাস্তবের অনেকাংশে কোনো মিল নেই। বুঝতে পেরেছ? বেশ, সো ফ্যান্টাসি ইটস আ জনরা অফ দ্য স্পেকুলেটিভ ফিকশন হুইচ ইজ সেট ইন আ ফিকশনাল ইউনিভার্স অফেন ইন্সপায়ার্ড বাই দ্য রিয়েল ওয়ার্ল্ড মিথ অ্যান্ড ফোকলোর। অনেক সময় রিয়েল ওয়ার্ল্ড মিথ বা ফোকলোর থেকে ইন্সপায়ার্ড হয়, বাট ইটস বেসিক্যালি আ স্পেকুলেটিভ ফিকশন। স্পেকুলেশন মানে আমি স্পেকুলেট করছি, আমি জানি না ঠিক কিনা, একটা ফিকশনাল ওয়ার্ল্ড ক্রিয়েট করছি, গ্রাফিক নভেল, মাঙ্গা, ফিল্ম, ভিডিও গেম, বিভিন্ন জায়গাতে ফ্যান্টাসিকে ব্যবহার করা হয়। ফ্যান্টাসি ইজ ডিস্টিংগুইশড ফ্রম দ্য সায়েন্স ফিকশন অ্যান্ড হরর বাই দ্য অ্যাবসেন্স অফ সায়েন্টিফিক অর ম্যাকাবার থিমস। ভয়ের থিম অথবা সায়েন্টিফিক থিম অনেক সময় না থাকে, থাকে না ফ্যান্টাসিতে, ওই জন্য ফ্যান্টাসি থেকে অনেক সময় এগুলোকে আমরা আলাদা বলতে পারি। র্যাপিউনজেলের মিথ বলো, সিন্দাবাদের স্টোরি বলো, বিরাট বড় পাখি চলে এসছে, আলাদিনের আশ্চর্য প্রদীপ বলো, এগুলো প্রত্যেকটাই টেল অফ দ্য ফ্যান্টাসি। ফ্যান্টাসির সঙ্গে দের ইজ আ ভেরি সিমিলারিটি উইথ দ্য ফেয়ারি টেল, ফেয়ারি টেলের সঙ্গে ফ্যান্টাসির অনেকটা মিল রয়েছে তোমরা বলতে পারো। দিজ আর অল পার্ট অফ দ্য চিলড্রেন্স লিটারেচার। সো মোস্ট ফ্যান্টাসি they basically uses magic or other supernatural elements as a main plot element, theme or setting. Magic ka use kare. An identifying trait of the fantasy is the author's reliance on the imagination to create narrative
elements that do not have to rely on the history or the nature to be coherent. ইতিহাসের উপর নির্ভর নাও করতে পারে, শুধুমাত্র ডিপেন্ডস অন দ্য ইমাজিনেশন অফ দ্য অথার। সো মেনি ফেয়ারি ফ্যান্টাসি অথার্স ইউজ দ্য রিয়েল ওয়ার্ল্ড ফোকলোর অ্যান্ড মাইথোলজি অ্যাজ ইন্সপিরেশন। রিয়েল ওয়ার্ল্ড অথাররা ফ্যান্টাসিকে ইউজও করে, ব্যবহারও করে অনেক সময়। বুঝতে পেরেছ? এইটা হচ্ছে ওয়ার্ল্ড অফ দ্য ফ্যান্টাসি, এইটা হচ্ছে লিটারারি ননসেন্স। এই হচ্ছে দুটোর মধ্যে বেসিক তফাৎ। এরপরে আমি আর একটা জিনিস বলে তোমাদেরকে বেসিক্যালি এই আজকের ক্লাসটির একদম শেষ দিকে যাব, তারপরে নেক্সট ক্লাস শুরু করব। সেটা হচ্ছে থিয়েটার অফ দ্য অ্যাবসার্ড। 1950s অনেক পরে এই লেখা হচ্ছে, 1865 আমাদের অ্যালিসেস অ্যাডভেঞ্চার টু দ্য ওয়ান্ডারল্যান্ড, আর থিয়েটার অফ দ্য অ্যাবসার্ড লেখা হচ্ছে অনেক পরে 1950। কিন্তু এ অনেকটাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৈরি হয়েছে এই জনরা, 1950s, ইন্সপায়ার বাই এক্সিস্টেন্সিয়ালিজম। হোয়াট ইজ এক্সিস্টেন্সিয়ালিজম? অস্তিত্ববাদ, ইংরেজিতে বলে ইটস আ ফিলোসফি, ইটস আ ফিলোসফিক্যাল এনকোয়ারি দ্যাট এক্সপ্লোরস দ্য নেচার অফ দ্য হিউম্যান এক্সিস্টেন্স বাই এম্ফাসাইজিং দ্য এক্সপিরিয়েন্স অফ দ্য হিউম্যান সাবজেক্ট, মানুষের যে অভিজ্ঞতা। দুটো বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পরে বিরাট বড় চারজন ফিলোসফার এই এর সঙ্গে যুক্ত দেখতে পাচ্ছ, তাদের ছবি, সরেন কিকেগার্ড, সার্থ, জাঁ পল সার্থ, পরে নাম শুনবে, দিস ইজ নিৎসে, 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 কিকেগার্ড, সার্থ, এবং অবশ্যই বিরাট বড় এক্সিস্টেন্সিয়ালিস্ট ফিলোসফার এর সঙ্গে অ্যাসোসিয়েটেড, আমি নামটা বলে গেলাম, অ্যালবিয়ের কামু, এরা এই এক্সিস্টেন্সিয়ালিজমের প্রবক্তা। এদের বক্তব্যটা কি? একটা এক্সাম্পল দিয়ে শুরু করো, এমনি শুধু মানে কঠিন ফিলোসফিক্যাল কথা বললে বুঝতে পারবে না। দেয়ার ওয়াজ আ ফেমাস স্টোরি কল্ড দ্য পার্ক বাই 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 দ্য বাই ইউজিন ইউনেস। স্ক্রিন দেখতে পাচ্ছ? বলো। হি ইজ আ ফেমাস অ্যাবসার্ডিস্ট রাইটার কল্ড ইউজিন ইউনেস। হি রোট সাম অফ দ্য গ্রেটেস্ট অ্যাবসার্ডিস্ট থিয়েটার। অ্যান্ড তোমাদের তোমাদের সিলেবাসও আছে রাইনোসেরাস, পরবর্তীকালে তোমরা পড়বে ইউজিন ইউনেস্কোর রাইনোসেরাস। রাইনোসেরাসের গল্প দিয়ে শুরু করছি। বিরাজে, বিরাজে ইজ দ্য ক্যারেক্টার অফ দ্য রাইনোসেরাস। এই বিখ্যাত যে স্টোরি, তার যে মেইন চরিত্র হচ্ছে বিরাজে। রাইনোসেরাসটা খুলি, কোথায় রাইনোসেরাস? দ্য লেসন, দ্য লেসন টু খুলি। রাইনোসেরাস, ওয়ার ইজ দ্য রাইনোসেরাস? রাইনোসেরাস 1959 লেখা বিখ্যাত স্টোরি রাইনোসেরাস। বিরাজে ইজ দ্য ক্যারেক্টার অফ দ্য রাইনোসেরাস। He was sitting in a park and many people informed that shohorer moddhe amra onek gulo boro boro gondar ke dekhte pacchi. Tora ki gondar ke dekhte pachhish? Protomoto biraji bishwashi kore e abar ki shohorer moddhe amar boro boro gondar ghure berano ki ki shombhob? Gondar ghure berano faltu kotha, absolutely impossible. Ekjon dekhlo, dujon dekhlo, 100 jon dekhlo। হঠাৎ করে বিরাজে দেখল তার চারপাশে বিভিন্ন মানুষজন গন্ডারে পরিণত হচ্ছে। একটা নাটক স্টেজের মধ্যে গন্ডারে পরিণত হচ্ছে, মানে একটা মানুষ তার মধ্যে সিং গজাচ্ছে, গজিয়ে সে গন্ডারে ট্রান্সফর্ম হচ্ছে, ফিজিক্যাল ট্রান্সফরমেশন ইনটু আ রাইনোসেরাস, এবং এটাকে বলা হচ্ছে রাইনোসেরাইটিস। গল্পের শেষে আমরা দেখতে পাচ্ছি যে মেইন ক্যারেক্টার বিরাজে সে দাঁড়িয়ে আছে স্টেজের মধ্যে আয়নার কাছে, এবং তার একটা সবুজ শিং গজাচ্ছে, সে রাইনোসেরাসে পরিণত হচ্ছে। হি হ্যাজ বিন ট্রান্সফর্মড ইনটু আ রাইনোসেরাস, ইনটু আ ব্লাডি মনস্টারাস রাইনোসেরাস। চেষ্টা করছে রাইনোসেরাস না হতে, কিন্তু হচ্ছে রাইনোসেরাস। মানে কি? মানে কি রাইনোসেরাস কিসের সিম্বল বলো?
rhinoceros is a symbol of the strong sab kichu shojjo kore na right is the symbol of the desensitization amra sob kichu shojjo kore nichhi ja amader upor chapiye dicche diner por din dhore আমাদেরকে ফিজিক্যাল যে টর্চার করা হচ্ছে মেন্টাল যে হ্যারাসমেন্ট করা হচ্ছে সরকার করছে রাষ্ট্র করছে চারপাশের মানুষ করছে অ্যাডমিনিস্ট্রেশন করছে আমরা মেনে নিচ্ছি মানতে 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 আমরাও রাইনোসেরাসে পরিণত হচ্ছি রাইনোসেরাস লেখা হচ্ছে 1959 তার আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে হিটলারের সময়কার যে জার্মানি প্রত্যেকটা মানুষ রাইনোসেরাস সহ্য করছে হিউম্যান এক্সপেরিমেন্টেশন করছে বেসিক্যালি রাইনোসেরাস হচ্ছে আমরা প্রত্যেকে ইটস আ ইট রেফারস টু দ্য মাস মেটামরফোসিস মানে যখন হাজার হাজার লোকজন রাইনোসেরাসে পরিণত হচ্ছে যা করছে বাকি লোকজন তোমরাও তাই করছো ইটস আ স্যাটায়ার টু দ্য সাডেন অ্যাবসার্জ অফ দ্য নাসিজম অ্যান্ড ফ্যাসিজম তার দিকে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাসিজম এবং ফ্যাসিজম এটা ঘটছে সারা পৃথিবী জুড়ে তার প্রতি যারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে It explores the theme of the conformity. সহ্য করে নিচ্ছ তোমরা responsibility নিচ্ছ না তো এইভাবে একটা আপাত absurdist text এর মধ্যে কেমন করে একটা deeper theme লুকিয়ে আছে এটার কথাই বলছে theater of the absurd ইউজিন আয়োনেস্কো স্যামুয়েল বেকেট আর একটা text তোমাদের রয়েছে সিলেবাসে waiting for Godot বিখ্যাত টেক্সট ওয়ার গড বিকামস দ্য ডট ভ্লাদিমির এবং এস্তারগন দুটো দুজন ভ্যাগাবন্ড অপেক্ষা করছে গাছতলাতে তখন গোরু আসবে অপেক্ষা করেই যাচ্ছে গোরুর জন্য গোরু আর আসছে না অর্থাৎ আমরা ভগবানের জন্য ঈশ্বরের জন্য গোরু কি গোরু ক্যান বি ইয়োর এক্সাম রেজাল্ট গোরু ক্যান বি ইয়োর ফার্স্ট ক্লাস গোরু ক্যান বি ইয়োর জব গোরু ক্যান বি এনিথিং তোমরা যেগুলোর জন্য সারা জীবন অপেক্ষা করো হয়তো এলোই না এই পৃথিবীতে বা এইসব কোনো লাভ হল না যার জন্য তোমরা ওয়েট করো তাহলে বুঝতে পারছো লিটারেচারে অ্যাবসার্ডিটি অনেক সময় ডিপার মিনিং ক্রিয়েট করে লাস্ট গল্প দিয়ে শেষ করব ইউজিন আয়োনেস্কোর বিখ্যাত গল্প দ্য পার্ক বলে পার্কের মধ্যে একটা পার্কে দুজন অচেনা অচেনা লোক আমি এখানে সে একজন মহিলা ওখানে বসে আছে একজন পুরুষ এখানে একজন মহিলা এই বেঞ্চটায় বসে আছে গল্প করতে করতে জিজ্ঞেস করছে হোয়ার ডু ইউ লিভ কোথায় থাকো ইন হুইচ সুবার্ব অ্যান্ড ডিস্ট্রিক্ট অফ প্যারিস জানো বেশিরভাগ অ্যাবসার্ডিস্ট থিয়েটার রাইটারই প্যারিসে থাকতো সো সেটিং গল্পের অনেক সময় প্যারিস বলছে প্যারিসের কোন সুবার্বে থাকো কোন ডিস্ট্রিক্টে বলছে দিস ডিস্ট্রিক্ট বলছে মাই গড আমিও তাকে দিস নাকি তুমি কোন জায়গায় থাকো বলো তো কোন পার্টিকুলার লোকাল লোক্যালিটি বলছে দিস লোক্যালিটি same locality which lane kon rasta bolche 17/5 which my goodness I'm quite amazed but I've never seen you which apartment can you please tell me kon apartment e thako bolche 552 apartment number sorry bolche at an enclave naam boleche bolche albert ross enclave bolche albert ross enclave my god ami to kono thaki bolche which flat number apartment number 52 অবাক হয়ে তাকিয়ে আছে দুজনেই একই অ্যাপার্টমেন্টে থাকে একে অপরকে চেনে না বোঝা গেল শেষে প্লেয়ের যে দুজনে আসলে স্বামী স্ত্রী হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ গল্প জুড়ে আমরা দেখতে পাচ্ছি যখন গল্পটা হচ্ছে এই পার্কের দুটো চেয়ারের মধ্যে একটা বিরাট বড় পা মানে লেগ একটা বিরাট বড় পা বাড়ছে বাড়তে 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 ধরে বসে আছে এরা পার্কের এই বেঞ্চটায় এই পাটা এসে সরিয়ে দিচ্ছে এই বেঞ্চটাকে পাটা কি এনিওয়ান দূরে সরে যা পাটা হচ্ছে ওদের সম্পর্কের মৃতদেহ দ্য ডেড বডি অফ দেয়ার রিলেশনশিপ এটা দীর্ঘদিন ধরে বড় হচ্ছে মৃতদেহটা পুরো দেখা যাচ্ছে না শুধু পাটা দেখা যাচ্ছে সো দ্য ডেড বডি অফ দ্য রিলেশনশিপ এটা বড় হচ্ছে আস্তে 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 এবং স্বামী স্ত্রী নিজেই নিজেকে চেনে না ফর ল্যাঙ্গুয়েজ ভাষা হ্যাজ বিন ট্রান্সফর্মড ইজ নো মোর আ মিডিয়াম অফ কমিউনিকেশন কথা বলার জন্য ভাষা নয় ভাষা ডিসেপশন হয়ে গেছে ভাষা দিয়ে এখন লোকে ডিসেপশন করছে
তাহলে বুঝতে পারছো যে জনরার কথা আমি বললাম অ্যাবসার্ড স্ট্রিট ফিচার, তার জন্ম কিন্তু এই লিটারারি ননসেন্স থেকেই, এই লিটারারি ননসেন্স থেকেই থিয়েটার অফ অ্যাবসার্ডের জন্ম। তো থিয়েটার অফ দ্য অ্যাবসার্ড অনেক ম্যাচিওর টেক্সট, চিলড্রেন্স লিটারেচার নয়, লিটারারি ননসেন্স চিলড্রেন্স লিটারেচার, কিন্তু এর মধ্যেও অনেক ধরনের লেয়ার আছে, স্তর আছে, যেটা আমরা অ্যালিসেস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ডে বোঝার চেষ্টা করব। পরের ক্লাসে আমরা অ্যালিসেস অ্যাডভেঞ্চার ইন দ্য ওয়ান্ডারল্যান্ডে কীভাবে এগুলো ঘটছে, স্টোরি লাইন কি, ক্যারেক্টার কোন কোন হয়েছে, ক্যারেক্টার ম্যাপ একটা ক্রিয়েট করেছি, এবং তার সঙ্গে সঙ্গে এই সোসাইটি কি, বেসিক্যালি ইটস আ টেক্সট অ্যাবাউট হুইচ থিং, অ্যালিসেস ওয়ান্ডারল্যান্ড হ্যাজ বিন ইন্সপায়ার ইন টু মেনি ফিল্ম অ্যাডাপ্টেশনস, আমি ফিল্মটাও একদিন দেখাবার চেষ্টা করব। এবং বেসিক্যালি ইটস নট অনলি আ ওয়ার্ক অফ চাইল্ড হুইমজি অ্যান্ড ননসেন্স, ইটস অলসো আ স্যাটিরিক্যাল এক্সামিনেশন অফ দ্য নেচার অফ দ্য ল্যাঙ্গুয়েজ, ভাষার যে বিভিন্ন দিক আছে, ভিক্টোরিয়ান মরালিটি, ভিক্টোরিয়ান সোসাইটির যে মরালিটি, যে ঠুনকো মরালিটি, তাকে ভাঙার চেষ্টা করেছে, অ্যান্ড দ্য ভেগারিজ অফ দ্য ইংলিশ লিগাল সিস্টেম, সেই সময়কার জাজ, সেই সময়কার যে লয়ের সিস্টেম, তাকে নিয়ে হাসাহাসি করেছে। তো এই পুরো বিষয়টা কেমন করে ঘটছে অ্যালিসেস অ্যাডভেঞ্চার্স ইন দ্য ওয়ান্ডারল্যান্ডে, কেমন করে শুধুমাত্র আর চিলড্রেন্স ফিকশন নেই, তাই নিয়ে উই উইল ডিসকাস দিস ইন টু আওয়ার নেক্সট ক্লাস, ইন দ্য ইন আওয়ার নেক্সট ক্লাস। এনি কোয়েশ্চেন্স প্লিজ? এনি কোয়েশ্চেন্স ইউ হ্যাভ? বেশ বেশ, তাহলে কোনো প্রশ্ন নেই আমি ধরে দিচ্ছি, না নিয়ে আজকের ক্লাস শেষ করছি, ফিরে আসব পরের ক্লাসে। কালকে তো ন্যাচারালি আমার এক্সাম থাকবে, তার বলো রাইনোসিরাস ইজ দ্য সিম্বল অফ দ্য নাৎসিজম এন্ড ফ্যাসিজম, ইজ দ্য সিম্বল অফ দ্য গ্রস ডিসেন্সিটাইজেশন দ্যাট অকার্স ইনসাইড দ্য হিউম্যান বডি, অসংবেদনশীলতা, আমরা ইউজ হয়ে যাচ্ছি, আমরা অত্যাচারের প্রতি কিভাবে টলারেন্ট হয়ে যাচ্ছি, তার সিম্বল রাইনোসিরাস। পড়বে রাইনোসিরাস সেকেন্ড গল্প, সেকেন্ড গল্প যেটা বললেন স্বামী স্ত্রীর, ওটা ওইটা বুঝতে পারলাম না, ওটা কিসের সিম্বল? দ্যাটস দ্য ডেড বডি, যে বড় পা বড় হয়ে যাওয়া, ওই যে কথা কোথায় থাকে জিজ্ঞেস করছে, বলছে আমি এখানে থাকি তুমি ওখানে থাকো, মানে দুজনে একই জায়গায় থাকে কিন্তু কিছুতেই রিলেট করতে পারছে না, চিনতে পারছে না। এই যে আমাদের কমিউনিকেশন সিস্টেম আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এখন তো আমরা মোবাইলে সবসময় ব্যাপৃত, স্বামী স্ত্রী যাই হোক না কেন, যে কোনো লেভেল অফ রিলেশনশিপই হোক না কেন, বলে এইভাবে এটা 1960-এর দশকে এটা দেখতে পাচ্ছি, এইভাবে আস্তে আস্তে ওই ডেড বডিটা সিম্বলাইজ করছে, ডেড বডি অফ দেয়ার ম্যারিটাল রিলেশনশিপ, অফ দেয়ার নাপশিয়াল ম্যারেজ লাইফ, তাদের বৈবাহিক সম্পর্কের মৃতদেহ, বুঝতে পারছো? ফলে এই হচ্ছে পুরো বিষয়টা। আর কোনো প্রশ্ন? তাহলে আমি রেকর্ডারটা অফ করি।